লালমনিরহাটে বছর ৮ দফা বন্যায় আমন ধান সহ অন্যান্য ফসল পানিতে ডুবে ব্যাপক ক্ষতি হয়েছে। ধার দেনা করে ফসল আবাদ করা চাষিরা আগামী দিনগুলো কিভাবে কাটাবেন তা নিয়ে রয়েছেন বড় দুশ্চিন্তায়। সেই সাথে নদীর তীব্র ভাঙন ভোগাচ্ছে নদী পাড়ের হাজারো মানুষকে। প্রতিবেদনে বিস্তারিত। এবছর দফায় দফায় বন্যায় লালমনিরহাটের ৫ উপজেলার ৯৫২ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। পানিতে ডুবে নষ্ট হয়েছে ধান। অন্তত ৩৬০টি পুকুর ও বিলের মাছ ভেসে গেছে। ভাঙনে বিলীন হচ্ছে আমন ধানের ক্ষেত। সেই সাথে তলিয়ে যাচ্ছে কৃষকের স্বপ্ন। ধান গাড়ছিলাম, সেগুলো বন্যায় নষ্ট হয়ে গেছে। আমরা এখন খাবো কি? আমার মনে হয় অন্তপক্ষ আমি ঋণ দফা করে অনেক টাকা ৫০,০০০-১,০০০-এর উপরে খরচ হয়ে গেছে আমার। নদীগর্ভে বিলীন হয়েছে বহু আধা পাকা বাড়িঘর, রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠান। নিজস্ব জমি না থাকায় বাঁধের রাস্তায় আশ্রয় নিয়েছে অনেক পরিবার। জমি নদী ভাঙ্গে গেছে গা, আমরা সর্বহারা হয়ে গেছি গা। ঘর বাড়ি ভাঙ্গে শেষ হয়ে গেল, জায়গা জমি ভাঙ্গে গেল, ধানও ভাঙ্গে যাচ্ছে। এখন আমরা কি করে খাবো? এই যে দেখা যায় জমিগুলো ভাঙতেছি, এখন আমরা কি করব? ক্ষতিগ্রস্ত জমির তালিকা নিরূপণের কাজ করছে কৃষি বিভাগ। পানি সরে যাওয়ার পরে আমাদের নিরূপণের কাজ চলছে। চূড়ান্ত উপজেলা থেকে রিপোর্ট পেলে এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার পরিমাণ জানাবো। এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে তিস্তা তীরবর্তী এলাকার অনেক অংশ জিও ব্যাগ ফেলে মেরামত করা হয়েছে। তিস্তা নদীর ডান তীরে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ এবং অন্যান্য যে স্থাপনা রয়েছে এগুলো কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। আমরা কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করি। আমাদের জিও ব্যাগ সহ অন্যান্য সরঞ্জাম দিয়ে আমরা কিন্তু তাৎক্ষণিক এগুলো মেরামত করে ফেলেছি। স্থানীয় এক জনপ্রতিনিধি বলেন, সমস্যা সমাধানে দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা প্রয়োজন। প্রতি বছর তিস্তায় ভাঙনে হাজার হাজার মানুষ গৃহহীন হচ্ছে, দারিদ্র্য সীমার নিচে নেমে যাচ্ছে, মানুষের ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। জেলা মৎস্য অফিসারের তথ্য অনুযায়ী এবারের ৮ দফা বন্যায় প্রায় ৩ কোটি টাকার ক্ষতি হয়েছে। ডেস্ক রিপোর্ট, নিউজ 24।